हेलो स्टूडेंट्स, माय नेम इज बिकी देवनाथ। आज के सेकेंड ईयर अकाउंटेंसी जेटा यूनिट थ्री रिकन्स्टिट्यूशन अफ पार्टनारशिप फार्म ये सम्बन्धे एक ब्रीफ एक आइडिया देव। ठीक है, तो डायरेक्टली हमें ये चैप्टर जावर आगे आज के सम्बन्धे एक मैं बेसिक एक इनफरमेशन लई रही। तो बेसिक इनफरमेशन बोलते जमन पार्टनारशिप फार्म माने कि, तो पार्टनारशिप फार्म माने हुए जमन जिसम दूजन दूजन थी बेसि मानुष मिलिए से एक बिजनेस स्टार्ट करब, तो यार कोई पार्टनारशिप फार्म। ठीक है, जमन धरे लाओ तुम्हारा दु जन और अभी मिलिया एक बिजनेस स्टार्ट कर, तो बिजनेसटार कईम एक पार्टनारशिप फार्म। मैं आप क्या होते व्हेन टू और मोर दैन टू पार्टनार्स आर टूगेदार एंड स्टार्ट ए बिजनेस इज कल्ड पार्टनारशिप फार्म। तो पार्टनारशिप फार्म एक चलाइते गो एक बिजनेस दूजन दूजन थे बेस एक बिजनेस चलाइते गांधी किस रूल्स एंड रेगुलेशन लागू, कारण रूल्स एंड रेगुलेशन छाड़ा कोनो बिजनेस ही स्मूथली कंडक्ट करा जाइतो ना। जेमन धरे लाओ आमरा दुजने मिलिया छिरे एकटा बिजनेस स्टार्ट करछि, ए बिजनेसटा एक बछर पर छय मास पर किछुदिन पर किछुटा प्रफिट आन हइछे, ताहले जदि आमरा कोनो रूल्स रेगुलेशन मेनशन करा थाके ना रिगार्डिंग किभाबे आमरा ए प्रफिटटारे डिस्ट्रीब्यूट करमु एमंग आस, तो एसमय आमरा अनेक प्रब्लेम क्रिएट हइब। ठीक आछे, तो ए प्रब्लेम क्रिएट ना होवार लिगा, ठीक है, स्मूथलि बिजनेस कंडक्ट कर लगे हमें क्या करते लगभ सम किस रूल्स एंड रेगुलेशन लागब जो क्यों प्रफिटटारे डिस्ट्रीब्यूट करमु हमार मध्य। ठीक है, तो यही अनेकटा रूल्स एंड रेगुलेशन पार्टनारशिप फार्म स्मूथलि कंडक्ट कर लगे जेटा कईम तुम्हारे लो वो रूल्स एंड रेगुलेशन जार माध्यम पार्टनारशिप फार्मे वो सुंदर भाव कंडक्ट कर नहीं जाए। ठीक है, वो रूल्स एंड रेगुलेशन क्या तुम्हारे लो पार्टनारशिप डीड जीटा फार्ष्ट इयर मध्य फोर्सी। ठीक है, तो ये पार्टनारशिप मैं हमें क्या बुझे ये जगह मध्य जिस मैं एक पार्टनारशिप फार्म जीटा दूजन एर थे बेसि मानुषे मिले एक बिजनेस स्टार्ट करब ये हमें कोई पार्टनारशिप फार्म और ये पार्टनारशिप फार्म स्मूथलि कंडक्ट करते गले किस रूल्स एंड रेगुलेशन लागब। ये रूल्स एंड रेगुलेशन जे जगह मध्य लेखा थे जे डकुमेंटर मध्य रूल्स एंड रेगुलेशनगुल तुम्हार लेखा थकब ये डकुमेंटर हमें कम तुम्हार पार्टनारशिप डीड। ठीक है, तो ये पार्टनारशिप डीड मैं एन आईम तुम्हारे जो बेसिक एक्टा हो गए एन आईम चैप्टारे मध्य रिकन्स्टिट्यूशन अफ पार्टनारशिप फार्म। तो रिकन्स्टिट्यूशन अफ पार्टनारशिप फार्म माने कि, ठीक है, तो देखो पार्टनारशिप फार्म तो हमें बुझी लेसी जो समय दुजन दुजन थी बेसि मानुषे मिले एक बिजनेस स्टार्ट करब यार कम पार्टनारशिप फार्म। तेल रिकन्स्टिट्यूशन अफ पार्टनारशिप फार्म माने कि, मान हईल जिसमें वो जो रूल्स एंड रेगुलेशन जे हमें तुम्हार सेट आप कर रूल्स एंड रेगुलेशन जगह लेखी जो स्मूथलि कंडक्ट कर लेगा पार्टनारशिप फार्मे जिसमें वही को कारण जेको कारण क्या होते पे हमारे रूल्स एंड रेगुलेशन चेन्ज होते पे, तो जे जे रिजन्सर कारण जे जे सीचुएशन कारण रूल्स एंड रेगुलेशन चेन्जेस करते लगभ पार्टनारशिप डीडर मध्य। ठीक है, वो चेन्जेसटारे क्या रिकन्स्टिट्यूशन अफ पार्टनारशिप फार्म। रिकन्स्टिट्यूशन मान नतून करियारा कन्स्टिट्यूट करा मैं जो रूल्स एंड रेगुलेशनगुल आर पार्टनारशिप फार्म मध्य अलरेडी मैं एक्जिस्टिंग एक पार्टनारशिप फार्म आ बिजनेस आजनेसटारे जिसमें आर बिजनेस रूल्स एंड रेगुलेशनगुल रूल्स एंड रेगुलेशनगुल डिफरेंट कारण इन फ्यूचारे जो चेन्ज करते लगे रूल्स एंड रेगुलेशनगुल। ठीक है, वो चेन्जेस इन रूल्स एंड रेगुलेशन इज कल्ड रिकन्स्टिट्यूशन अफ पार्टनारशिप फार्म। ठीक है, तो मैं बुझी लेसी रिकन्स्टिट्यूशन अफ पार्टनारशिप फार्म मान कि, मान हईल पार्टनारशिप फार्मर मध्य जो रूल्स एंड रेगुलेशनगुल आटे चेन्जेस करा। ठीक है, तो ये हमें कहूँ रिकन्स्टिट्यूशन अफ पार्टनारशिप फार्म। तो एन देखो जो कौन कौन सीचुएशन कौन रिजन्स कारण रूल्स एंड रेगुलेशनगुल चेन्जेस है। ठीक है, तो देखो जमन ये जगह मैं डिसकस करब जमन सीचुएशन रिजन्स फॉर रिकन्स्टिट्यूशन मैंने कौन कौन समय रूल्स एंड रेगुलेशनगुल चेन्जेस करते लगे। तो फर्स्ट मैं पॉइंट हलो तुम्हार एडमिशन अफ ए न्यू पार्टनार, तो एडमिशन अफ ए न्यू पार्टनार मान कि, मान हईल धरे लाओ आप दुजन मिलिया तुम्हें और मिलिया एक बिजनेस स्टार्ट करसनेसर नाम धरे लाओ जो एक एबी फार्म। ठीक है, तो ये फार्मर मध्य धरे लाओने मैं आप कैपिटल लगे एक फार्म स्टार्ट कर लगे एखे और किस कैपिटल लागे कैपिटल बोलते कि कैपिटल बोलते हुई जमन आप फार्ष्ट इनिशियली इन्वेस्टमेंट करजनेसर मध्य इटा कोई कैपिटल। ठीक है, तो एखो बिजनेस मार्केटर मध्य बहुत तुम्हार नाम हो गए, तो एखे हमें जो गुड्सा मैनुफैक्चर करी ट्रेडिंग करी। ठीक है, ये गुड्सटार डिमांड बढ़ी गेस मार्केटर मध्य, तो जतटूक डिमांड बढ़े अतटूक मैं मैनुफैक्चर करते पर ना ड्यू टू लैक अफ फिनान्स, तो फिनान्स जेहतु नाई डिमांड मिट करते ना,
তো এখন ডিমান্ড মিট করতে গেলে আমরা কিটা করতে লাগবো, আমরা আছে টাকা লাগবো, ঠিক আছে? তো এই টাকাটা আমরা কোন জায়গা থেকে পাইব? তো এখন অনেক সময় আমরা কইলে মুঝে, যেমন আমরা ব্যাংকের থেকে লোন নিয়ে নিছি, লোন নিছি গিয়ে আমরা, বা আমরা যে অলরেডি যে পার্টনার আছে তার কাছ থেকে আরও কিছু ফান্ড আমরা ইন্ট্রোডিউস করছি। কিন্তু অনেক সময় দেখা যায় কিটা, আমরা যতই তোমার ব্যাংকের থেকে লোন নিই বা আমরা অন্য কোনো সাপ্লায়ের কাছ থেকে বাকিতে জিনিস কিনি, এরপরও দেখা যায় যে কিটা আমরা আরও টাকা লাগে, না হলে আমরা মিট করতে পারি না মার্কেটের ডিমান্ডটা। তো এই মার্কেটের ডিমান্ডটা মিট করার লেগে আর আমরা যে প্রফিট আছে বিজনেসের, এই প্রফিটটা ইনক্রিজ করার লেগে আলটিমেটলি বিজনেসের মেইন মোটো কিটা, তোমার বিজনেসের প্রফিট ইনক্রিজ করা। তো এই বিজনেসের প্রফিটটা ইনক্রিজ করার লেগে আমরা কিটা করতে লাগবো, তোমার আমার আরও ফান্ড লাগবো। তো এই ফান্ডটা কীভাবে করতে পারি? আর একটা মেথড হলো ফান্ডটা রাইজ করা, এটা হলো অ্যাডমিশন অফ এ নিউ পার্টনার। মানে এখন আমরা দুজন পার্টনার আছি, এই দুজন পার্টনারের মধ্যে আরেকজন পার্টনারে অ্যাড করে নিলাম। ধরিলাম তোমার একজন বন্ধু আছে, এই বন্ধুরা আমরা অ্যাড করে নিলাম, ঠিক আছে? তো এই বন্ধুরা যদি আমরা অ্যাড করে নিলাম পার্টনারশিপ ফার্মের মধ্যে, তাহলে আমরা তিনজন হয়ে যাইমু, ঠিক আছে? তো একজন একটা অলরেডি একটা পার্টনারশিপ ফার্ম আছে, এই পার্টনারশিপ ফার্মের মধ্যে যে সময় আমরা নতুন একজন মানুষ অ্যাড করবো এজ এ পার্টনার, তো আমরা করবো এটাই সিচুয়েশনটা আমরা করবো অ্যাডমিশন অফ এ নিউ পার্টনার, অ্যাডমিশন, ঠিক আছে? তো এখন নতুন পার্টনার যদি কেউ আয়ে বিজনেসের মধ্যে যদি এন্ট্রি নেই, তাহলে হেরো তো একটা প্রফিটে একটা পা দিতে লাগবো। তো প্রফিটে যদি পা দিতে লাগে, মানে আমরা কিটা হইব, আমরা যে দুজন পার্টনার ধরিলাম এ আর বি, এই দুজনে মিলে একটা ফার্ম স্টার্ট করছি আমরা, তা এই দুজনের মধ্যে আমি ধরিলাম 50% আর 50% আমরা প্রফিট শেয়ার করার কথা কইছি আমরা, ঠিক আছে? তো এখন যদি সিলে যদি আমরা অ্যাডমিশন করাই লাই নতুন পার্টনার, সি যদি আমরা এজ এ নিউ পার্টনার ফার্ম যদি আমরা অ্যাডমিট করি, তাহলে আমরা কিটা করতে লাগবো দেখিলাম, তারও আমরা একটা পার্টনার মানে একটা রেশিও দিতে লাগবো, প্রফিট শেয়ারিং রেশিও দিতে লাগবো। নাহলে কেউ আইব নি, তুমি আইবাই নি, তোমার যদি প্রফিট, তুমি ক্যাপিটাল দিছো বিজনেসের মধ্যে, আর এর ফলে তোমার যদি কোনো প্রফিটের পার্ট না দেওয়া হয়, তুমি কোনো পার্টনার বিজনেসের মধ্যে ইনভেস্ট করবাই নি, অবভিয়াসলি করতে না। তো এর কারণে কিন্তু এবার দেখিলাম আমরা দুজন পার্টনার তো অলরেডি আছে, তো তারা মোটো কিটা আসলো তোমার বিজনেস তারে আর একটু ইম্প্রুভ করতো, প্রফিটটা আরও ইনক্রিজ করতো। তো এর কারণে তারা কিটা করছে, তোমারে ধরিল তোমারে নিউ এজ এ নিউ পার্টনার অ্যাডমিট করাইছে। তো নিউ পার্টনার যদি বিজনেসে তুমি যদি অ্যাডমিট কর মানে অ্যাডমিট ও যদি, তাহলে ফার্মের তরফ থেকে তোমারে একটা শেয়ার প্রফিট শেয়ারিং রেশিও দিতে লাগবো, ঠিক আছে? তো মানে কিটা, মানে আমরা যে আগের এক্সিস্টিং যে প্রফিট শেয়ারিং রেশিও আছে এটা চেঞ্জ হয়ে যাইব। যেমন 50-50% হলে মানে কিটা, আমরা 1%-1%, মানে আমরা কইতে পারি তোমার হইল 1:1, আগের যে রেশিওটা আসলো পার্টনারের মধ্যে, আগের যে রেশিওটা আসলো এটা আসলো 1:1। তো এখন যদি আরেকজন পার্টনার যদি অ্যাডমিট হয়, তাহলে আমরা সেম রেশিও তো ডিভাইড করা যেতো না, কারণ হলে আমরা দুজন পার্টনার, এখন হয়ে গেছে তিনজন পার্টনার। তো রেশিও আমরা বদলে যাইব, যদি আমরা রেশিও ধরে 1:1:1, তো আমরা রেশিও বদলে গেছে। যেমন আগে আসলো আমরা 1:2:1:2, ওখানে আমরা যেহেতু তিনজন পার্টনার হয়ে গেছি, তাহলে আমরা রেশিওটা বদলে যাইব 1:3:1:3:1:3। মানে কিটা, আগের রেশিওর থেকে এখনের রেশিওটা আমরা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? ওই যে তোমার রেশিওটা চেঞ্জের যে হয়েছে ডিউ টু অ্যাডমিশন অফ এ নিউ পার্টনার, তো এটারই আমরা কইবো কিটা রিকনস্টিটিউশন অফ পার্টনারশিপ ফার্ম। পার্টনারশিপ ফার্ম মানে আমরা প্রথমে কিটা কইছি আমরা রিকনস্টিটিউশন, মানে কিটা, মানে হইল চেঞ্জেস। আমরা পার্টনারশিপ ফার্মটা স্মুথলি কন্ডাক্ট করতে গিয়া যে রুলস অ্যান্ড রেগুলেশনগুলো লাগে আমরার, এই রুলস অ্যান্ড রেগুলেশনগুলোর মধ্যে যদি কোনো কারণে চেঞ্জেস হয়, ঠিক আছে, ওই এটারে আমরা কইব রিকনস্টিটিউশন অফ পার্টনারশিপ ফার্ম। তাহলে আমরা দেখিলেছি যে যদি আমরা নিউ কোনো পার্টনারে যদি অ্যাডমিশন করাই ফার্মের মধ্যে, তাহলে কিন্তু আমরা দেখিলাম আমরা যে আগের যে রেশিওটা আছে এই রেশিওটা আমরা চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? এই রেশিওটা আমরা চেঞ্জ হয়ে যায়, ওই রেশিওটি চেঞ্জেস হয়ে যায়, তখন আমরা কন্ডিশনগুলো আমরা স্যাটিসফাই করছে, মানে চেঞ্জেস হইলে রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে আমরা এটা করবো তোমার রিকনস্টিটিউশন অফ পার্টনারশিপ ফার্ম। এটা বোঝা গেছে? এখন আমরা এই মহিলা তোমার নেক্সট, তোমার হলো কারণটা, নেক্সট রিজনস, মানে ফরের রিজনটা দেখবো যে আমরা কেন আমরা রিকনস্টিটিউশন হইব। তো সেকেন্ড রিজনটা কিটা আসলো, আমরা ডেথ অফ এ পার্টনার, ডেথ অফ এ পার্টনার, ডেথ না অলরেডি বুঝিয়ার, মানে কোনো পার্টনার যদি মারা যায়, ঠিক আছে? তখন ধরিল আমরা কাছে কে দেখছিলাম যে আমরা এ বি সি, আমরা কাছে তিনজন পার্টনার আছে, এ বি আর সি তিনজন পার্টনার, ঠিক আছে? তো এই তিনজন পার্টনারের মধ্যে যদি ধরিল বি যে আছে, হে অ্যাক্সিডেন্টলি মারা গেছে কোনো কারণে, যে কোনো রোগে বা যে কোনো কারণে মারা গেছে, ঠিক আছে?
তাইলে এখন দেখিল আগে আমরা যে দৈলাই ওয়ান ইস টু ওয়ান ইস টু ওয়ান, তো এই যদি আমরা আগের যে রেশিও আসলো ওয়ান ইস টু ওয়ান ইস টু ওয়ান, তো এখনে আমরা একজন মারা গেছে, তো মারা যাওয়াতে কী হইব? তো হে তখন আর এক্সিস্টেন্স, আমরা তো বিজনেসের মধ্যে আর এক্সিস্টেন্স নাই, তো নিউ পার্টনার কে কে হয়ে যাইব? আমরা বর্তমানে এ আর সি হয়ে যাইব, বুঝা গেছে? এ বি সির মধ্যে যে সময় বি তোমার মারা যাইব, তো বি তোর পার্টনার থাকতো না, কিন্তু মারা গেছে, কেমনে থাকবো আর? ঠিক আছে, তাহলে আমরা রাখি যাইব কে এ আর সি, এ আর সি থাকি যাইব, ঠিক আছে? তাহলে কী থাকবো দেখিল, আগে আমরা ওয়ান ইস টু ওয়ান ইস টু ওয়ানে আমরা ডিভাইড করতাম প্রফিট শেয়ারিং রেশিওটা, তো যেহেতু একজন পার্টনার বর্তমানে মারা গেছে এরপরে চাইব গিয়া বিজনেস থেকে, ঠিক আছে, তো এখন আমরা দুজনের মধ্যে এই প্রফিটটা শেয়ার করবো, যে প্রফিটটা বিজনেসের মধ্যে হইব হয়তো বা থ্রু আউট দ্য ইয়ার বা তোমার হাফ ইয়ারলি বা তোমার কোয়ার্টারলি, যে কোনো সময় যে প্রফিটটা হইব এই প্রফিটটা ডিভাইড করবো কার কারোর মধ্যে? এখন এ আর সির মধ্যে, কারণ বি তো মারা গেছে, তো এখন আমরা ওয়ান ইস টু ওয়ান ইস টু ওয়ান হইতো আগে, এখন ধরিল সাপোজ থ্রি ইস টু টু হয়ে গেছে, কোনো কারণে আমরা প্রফিট শেয়ারিং রেশিওটা থ্রি ইস টু টু হয়ে গেছে, তো এটা মানে কীটা বুঝাইছে? মানে বুঝাইছে আগের যে রেশিওটা আসলো আমরার, এই রেশিওটা এখানে চেঞ্জ হয়ে গেছে ডিউ টু ডেথ অফ এ পার্টনার, একজন পার্টনার মারা যাওয়াতে আমরার প্রফিট শেয়ারিং রেশিওটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা প্রথমে কইছি যে যদি কোনো কারণে আমরা যদি চেঞ্জেস যদি হয়, যদি কোনো কারণে আমরা এক্সিস্টিং যে রুলস অ্যান্ড রেগুলেশন আছে বিজনেসটাকে স্মুথলি কন্ডাক্ট করার লেগিয়া, এই রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে যদি কোনো চেঞ্জেস হয় কোনো কারণের কারণে, যদি কোনো কারণে, তাইলে এটা আমরা কইবো তোমার রিকনস্টিটিউশন অফ পার্টনারশিপ ফার্ম, মানে আমরা বুঝছি যে ডেথ অফ এ নিউ পার্টনার, মানে যদি কোনো পার্টনার যদি মারা যায় বিজনেসের মধ্যে, তা হইলেও আমরা প্রফিট শেয়ারিং রেশিওর মধ্যে চেঞ্জেস হয়, ঠিক আছে? তো এটা আমরা কইবো তাইলে তোমার, মানে এখন আমরা কইতে পারি যে তোমার ডেথ হইলেও আমরা পার্টনারশিপ ফার্মের মধ্যে চেঞ্জেস হইব। তো নেক্সট পয়েন্টে যেমন দিয়ে ওখানে আমরা হলো রিটায়ারমেন্ট অফ এ এক্সিস্টিং পার্টনার, রিটায়ারমেন্ট অফ এ এক্সিস্টিং পার্টনার। তাহলে রিটায়ারমেন্ট অফ এ এক্সিস্টিং পার্টনার মানে কীটা বুঝেছে দেখিলাম? রিটায়ারমেন্ট মানে আমরা জানি যে কোনো বিজনেস, মানে যদি কেউ চাকরি করে হয়তো বা সিক্সটি ইয়ার্স নর্মালি যে টাইম পিরিয়ড থাকে যে সিক্সটি ইয়ার্সের পরে তারা কীটা করে আর কাজ করার মতো বয়স থাকে না, তারা রিটায়ারমেন্ট নিয়ে, মানে কাজ থেকে তারা অবসর নেই, মানে আর কাজ করতো না, ঠিক আছে? তো সেম তোমার পার্টনারশিপ ফার্মের মধ্যে অনেক সময় কীটা হয়, ধরিল তিনজন ধরিল এ বি আর সি, তো এ বি আর সি তোমার একটা বিজনেস একটা করে চালাইয়া যা, তো কিছুদিন করছে বা ধরিল কয়েক বছর করছে, করার পরে বি কইল যে আমার তো এখন আর বয়স নাই, এই দৌড়াদৌড়ি করার মতো এখনও বয়স নাই, তো এখন আমি আর বিজনেস আইতে পারতাম না, ধরিল বিজনেস থেকে আমি রিটায়ারমেন্ট নিতাম, মানে বিজনেস থেকে আমি অপশন লই নিতাম, আমি আর বিজনেস করতে পারতাম না, ঠিক আছে? তো যে সময় একজন পার্টনারে তোমার বিজনেসের মধ্যে আর উইলিংলি তোমার কন্ট্রিবিউট করতে পারতো না, ওয়েদার ইট ইজ ফিজিক্যালি অর মানে ফাইন্যান্সিয়ালি, যে সময় একজন পার্টনারে তোমার বিজনেসের মধ্যে কন্ট্রিবিউট করতে পারতো না বা কাজ করতে পারতো না, বা এ চেষ্টা মানে এ চিন্তাধারা করবো যে কিতা বিজনেসের মধ্যে আর হে থাকতো না, ঠিক আছে? তো এটা আমরা কইমু রিটায়ারমেন্ট অফ এ এক্সিস্টিং পার্টনার, মানে এক্সিস্টিং পার্টনার মানে যারা এক্সিস্টিং আসলো বিজনেসের মধ্যে, ঠিক আছে? মানে এ বি আর সি তারার মধ্যে ধরিল বি এখন কিতা হয়েছে তোমার, তা কইছে যে আমি রিটায়ারমেন্ট নিয়ে নিম, ঠিক আছে? তো বি এ যদি রিটায়ারমেন্ট নিয়ে আনে, এরপরে আবার দেখিল কে থাকি যাইব তোমার এ আর সি থাকি যাইব, ঠিক আছে? তো এ আর সি তারপর সি আমার কিতা হইব আগের মতন, আমরা ওয়ান ইস টু ওয়ান ইস টু ওয়ান আমরা রেশিও আছে, এই রেশিওটা আমরা চেঞ্জেস হয়ে যাইব ধরিল থ্রি ইস টু টু, তো এগেইন আমরা আবার কিতা ওর এই রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে আমরা চেঞ্জেস হন, আমি খালি জাস্ট তোমার একটা যেমন প্রফিট শেয়ারিং রেশিও যে রুলসটা আছে, জাস্ট একটা রুলস দিয়ে আমরা তোমার আমি মানে জিনিসটা বুঝাই দিয়া, রুলস প্রচুর আছে, ঠিক আছে? রুলস আমরা প্রচুর আছে বিজনেসের মধ্যে, তো আমরা খালি জাস্ট একটা রুলস যেমন প্রফিট শেয়ারিং রেশিও, এই রুলসটা দিয়ে আমি প্রত্যেকটা পয়েন্ট বুঝাই দিই, তো সেম আমরা চেঞ্জেস হইব, রিটায়ারমেন্ট হইলেও আমরা সেম প্রফিট শেয়ারিং রেশিওটা চেঞ্জেস হইব, ঠিক আছে? তো এটা হইলেও আমরা চেঞ্জেস হইব রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে, তো এটা আমরা কইতে পারবো যে রিকনস্টিটিউশন অফ পার্টনারশিপ ফার্ম, সেম আমরা অ্যামালগেমেশন অফ পার্টনারশিপ ফার্মের ক্ষেত্রেও আমরা রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে চেঞ্জেস হইব। তাহলে আমরা প্রথম বুঝতে লাগবো যে অ্যামালগেমেশন মানে কীটা, তোমরা লেগে এই অ্যামালগেমেশন ওয়ার্ডটা নতুন, তোমরা আগে অ্যাডমিশন পাইছো, ডেথ পাইছো, রিটায়ারমেন্ট পাইছো, কিন্তু অ্যামালগেমেশনটা তোমার লেগে নতুন ওয়ার্ড, তো এই অ্যামালগেমেশনটা মানে কীটা, ঠিক আছে? অ্যামালগেমেশন মানে হইল যে সময় দুটা বিজনেস ধরিল, দুইটা বিজনেস আছে আমার কাছে,
ए আর বি একটা হলো ফার্ম আর তোমার সি আর ডি এটা হলো আরেকটা ফার্ম মানে দুইটা ফার্ম আছে আমরা কাছে দুইটা ফার্ম আছে একটা হলো এ বি ফার্ম একটা আছে তোমার হলো সি ডি ফার্ম দুইটা ফার্ম ঠিক আছে যে সময় দুইটা ফার্মে এক জেড করব যে আমরা দুজনে একলগে মিলিয়েছি না আমরা দুজনে দুইটা ফার্মে একলগে মিলিয়েছি না আমরা একটা বিজনেস স্টার্ট করব बिजनेस करम ठीक है तो इस समय इटना कर एमालगेमेशन अफ ए पार्टनारशिप फार्म तो एक लगे मिले जो धरल नाम हो गई ए बी सी डी फार्म ठीक है तो एमालगेमेशन मान कि मान हईल जिस दुईटा फार्म एक लगे मिलिए बिजनेस कर चिंता करब तुम अलरेडी एक्जिस्टेड आलरेडी बिजनेस करें मार्केटर मध्य दोनों फार्म ही अलरेडी मार्केटर मध्य बिजनेस करें ठीक है তারা কোনো কারণে চিন্তাধারা নিব যে না আমরা দুজনা দুজনে মিলিয়ে সেটা একলগে বিজনেস করি ঠিক আছে তো যে সময় দুইটা ফার্ম একলগে মিলিয়ে সেটা নতুন করে একটা বিজনেস করতে চায় ঠিক আছে এটা আমরা করবো অ্যামালগেমেশন অফ এ ফার্ম অ্যামালগেমেশন অফ এ টু ফার্ম ধরলাম ঠিক আছে তো এখন কোয়েশনটা হইল দুইটা ফার্মে অ্যামালগেমেশন কেন হইত অ্যামালগেমেশন কেন করতো তারা তো অ্যামালগেমেশন অনেকটা কারণ হইতে পারে যেমন ধরিল এখানে একটা মার্কেটের মধ্যে তোমার তোমার একটা বিজনেস আছে আমার একটা বিজনেস আছে তো মার্কেটের মধ্যে ধরে লাও তুমি যে গুসটা বানাও আমিও সেম গুস বানাই গুসটা ধরে লাও তোমার কলগেট মানে ধরলে কোনো টুথপেস্ট একটা বানাই আমরা ঠিক আছে তো তুমিও বানাও টুথপেস্ট আমিও বানাই টুথপেস্ট তো মার্কেটের মধ্যে কীতা একটা কম্পিটিশন হয়ে যাব ধরলে মার্কেটের মধ্যে আমার যদি 100 জন যদি আমার কাস্টমার থাকে যদি আমার 100 জন যদি কাস্টমার থাকে এই 100 জন কাস্টমারের মধ্যে কিতা হইব দেখিলাম তোমার 100 জন কাস্টমারের মধ্যে তোমার কিতা হইব তুমি নিবাইগা কিছু তুমি কিছু কাস্টমারে নিবাই গিয়া আমি কিছু কাস্টমার নিব গিয়া এতে কিতা হইব মার্কেট মধ্যে একটা তোমার কম্পিটিশন শুরু হয়ে যাইব ঠিক আছে তো অনেক সময় এই কম্পিটিশন থেকে সরার লেগিয়া আমরা কিতা করি এই কম্পিটিশন থেকে বাঁচার লেগিয়া আমরা কিতা করি তোমার দুইটা ফার্ম একলগে মিলি যায় দুইটা ফার্ম একলগে মিললে কিতা হইব দেখিলাম আমরা কম্পিটিশন থাকতো না আমরা কষ্ট কমে যাইব আগে দুইটা ফার্ম থাকলে আমরা দুইটা ফার্মে আলাদা আলাদা মার্কেটিং করতে লাগতো দুইটা ফার্মে অ্যাডভার্টাইজমেন্ট করতে লাগতো দুইটা ফার্মে আলাদা আলাদা তোমার এমপ্লয়িজ লাগতো বা অনেক কিছু বা অন্য কোনো কাস্টমার মানে সরি অন্য কোনো তোমার ফার্ম আইয়া আমরা কমপ্লিট করতে পারলো না ঠিক আছে তো এখন আমরা কিন্তু করব যেহেতু আমরা দুইটা ফার্ম একলগে মিলি যাই আর দুইটা ফার্ম যেহেতু আমরা একলগে মিলি যাই আর তাহলে আমরা ফাইন্যান্সিয়ালি এজ ওয়েল এস আমরা অ্যাডভার্টাইজে মার্কেটিং ওয়াইজ আমরা কিন্তু আরও স্ট্রং হয়ে যাই তো আমরা যদি আরও স্ট্রং হয়ে যাই তো আমরা কিন্তু আমরা মধ্যে আর কোনো কম্পিটিশন থাকতো না ঠিক আছে তো এসময় আমরা কিন্তু করতে পারবো মার্কেটের একটা হিউজ শেয়ার আমরা ক্যাপচার করতে পারবো মার্কেটের একটা হিউজ একটা শেয়ার আমরা ক্যাপচার করতে পারবো ঠিক আছে মানে বেশিরভাগ কাস্টমারে আমরা অ্যাট্রাক্ট করতে পারবো যেহেতু আমরা বেশিরভাগ মানে দুজনেই একলগে মিলে যাই ঠিক আছে তো এটা আমরা করবো তোমার হলো অ্যামালগেমেশন অ্যামালগেমেশন একটা টু ফার্ম তো যে সময় অ্যামালগেমেশন দুজন দুটা ফার্মের মধ্যে হয়ে যাইব তো দেখিল আগে এ বি আসলো আর সি ডি আসলো এবির মধ্যে ধরিল 1:1 আসলো আমরা রেশিও আর সি ডির মধ্যে ধরিল আমরা 1:1 আসলো আমরা রেশিও তো দেখিল আগে তারা আসলো আলাদা রেশিও তারা আসলো আলাদা রেশিও এখন অ্যামালগেমেশন ওয়াতে কিতে হইব টোটালি রেশিও চেঞ্জেস হয়ে যাইব যদি না 1:1:1:1 যদিও হয় তবু আমরা চেঞ্জেস হইব দেখিল আগের ক্ষেত্রে আমরা 1:2 মানে আমরা হাফ নিতাম যতটুকু আমরা প্রফিট হইব বা আগের ক্ষেত্রে আমরা যতটুকু প্রফিট হইব না অর্ধেক নিব গিয়া কিন্তু বর্তমানে প্রফিট হলে আমরা কী করবো চার ভাগের এক ভাগ মানে তোমার 1:4 চার ভাগের প্রফিটের মধ্যে আমরা এক ভাগ পাইব মাত্র মানে কী আমরা প্রফিট শেয়ারিং রেশিওটা পুরো টোটালি ডিফারেন্ট যেহেতু না অ্যামালগেমেশন হয়েছে এর কারণে আমরা চেঞ্জেস হয়ে গেছে নট অনলি খালি প্রফিট শেয়ারিং রেশিও আমরা অনেকটা ক্ষেত্রে আমরা মানে চেঞ্জেস হইব আমি খালি জাস্ট তোমার প্রফিট শেয়ারিং রেশিও দিয়ে আমরা এক্সাম্পল দিয়া ঠিক আছে তো সেম মানে অনেকটা ক্ষেত্রে আমরা চেঞ্জেস হইব তো আমরা খালি জাস্ট প্রফিট শেয়ারিং রেশিওটা দিয়ে তো প্রফিট মানে অ্যামালগেমেশন হইলে আমরা চেঞ্জেস হয় ফার্মের এক্সিস্টিং রুলস এন্ড রেগুলেশনের মধ্যে পার্টনারশিপ ডিডের মধ্যে ঠিক আছে এর কারণে এটা আমরা কইতে পারি তোমার অ্যামালগেমেশন অফ টু ফার্ম মানে টু ফার্মের মধ্যে অ্যামালগেমেশন হইলে আমরা রিকনস্টিটিউশন হইব আর লাস্ট পয়েন্ট হইল আমরা চেঞ্জ ইন দ্য প্রফিট শেয়ারিং রেশিও অফ এক্সিস্টিং পার্টনার্স মানে হইল এক্সিস্টিং পার্টনার যারা আছে ধরিল এ বি আর সি তারা আগে আসলো 1:1:1 এই তিনটা রেশিও আসলো তারা তারা মধ্যে
যদি কোনো কারণে তার আর প্রফিট শেয়ারিং রেশিও যদি চেঞ্জেস হয় তাহলেও আপনার রুল চেঞ্জ হয়েছে, ঠিক আছে? তো এসময় আমরা কিতা হইব, তোমার রিকনস্টিটিউশন হইব। তো আমরা এক্সিস্টিং পার্টনারের প্রফিট শেয়ারিং রেশিও কোন সময় চেঞ্জ হইব একটু জানতে লাগবো আমরা। তো কোন সময় চেঞ্জেস হইব, ধরিল আমরা এ বি আর সি তারা যে সময় ইনিশিয়ালি ফার্মটারে স্টার্ট করছে, সেসময় ধরিল একজনে তোমার 50,000 ইনভেস্ট করছে বা সবাই আমরা কিনা করছে তোমার 50,000 করে ইনভেস্ট করছে, ঠিক আছে? তো এখন আমরা আরও ফান্ড লাগে, এসময় কিনা করলো এ ডিসাইড করলো যে না আমি আরও অ্যাডিশনালি 20,000 ফার্মের মধ্যে ইনভেস্ট করবো। তাহলে নতুন ক্ষেত্রে তোমার নিউ কিনা হইব তোমার দেখি লও তোমার এ 70,000 তোমার ইনভেস্ট করছে ফার্মের মধ্যে, যেহেতু এ অ্যাডিশনাল 20,000 অ্যাড করছে আর ফার্মের মধ্যে এজ এ ইনভেস্টমেন্ট। আর আগে যারা বি আর সি যারা আছে তারা তো সেম রয়ে গেছে, আপনার বি আর সির যে ক্যাপিটালটা আমার সেম রয়ে গেছে। তো যেহেতু তোমার এ ওখানে বি আর সির থেকে বেশি ক্যাপিটাল ইনভেস্ট করছে ফার্মের মধ্যে, তাহলে হে আগের রেশিও কিতা হে স্যাটিসফাই থাকবো নি, হে অবভিয়াসলি আগের রেশিও হে স্যাটিসফাই থাকতো না। কারণটা কিতা? কারণটা হইল গিয়েছিলা তোমার হে বেশি টাকা ইনভেস্ট করছে, আগে তারা সেম ইনভেস্টমেন্ট আসলো এর কারণে তারা সেম রেশিও মানি লইছে, কিন্তু এখনে হে বেশি ইনভেস্টমেন্ট করছে, তাহলে হে কিতা তোমার সেম মানে সেম প্রফেশন রেশিও এখনে মানবো নি, মানতো না। তো এখনে তারে কোনো কারণে বেশি দিতে লাগবো রেশিও, ধরিলাম তারে বর্তমানে রেশিও দেওয়া হয়েছে 2:1:1, মানে হে রেশিওটা বাড়াই দেওয়াই গেছে, কারণ হলো হে বেশি ইনভেস্টমেন্ট করছে এর কারণে রেশিও বাড়াই দেওয়াই গেছে। মানে কি তা আগে যে এক্সিস্টিং যে প্রফিট শেয়ারিং রেশিওটা আসলো এই এক্সিস্টিং প্রফিট শেয়ারিং রেশিওটা অ্যাডিশনাল ইনভেস্টমেন্ট করার কারণে চেঞ্জেস হয়ে গেছে, মানে আলটিমেটলি কিতা কইতে পারবো আমরা আমরা প্রফিট শেয়ারিং রেশিওটা চেঞ্জেস হয়েছে, মানে পার্টনারশিপ ডিডের মধ্যে যে রুলস অ্যান্ড রেগুলেশনগুলো আছে এটা আমার চেঞ্জেস হয়েছে। আর আমরা অলরেডি ডিসকাস করছি যে কিতা যদি রুলস অ্যান্ড রেগুলেশনগুলো যদি আমরা চেঞ্জেস হয় এটা আমরা কিতা কইমু রিকনস্টিটিউশন, ঠিক আছে? তাহলে আমরা কইতে পারি যদি আমরা চেঞ্জেস হয় প্রফিট শেয়ারিং রেশিওর মধ্যে এক্সিস্টিং পার্টনারের তাইলেও আমরা রিকনস্টিটিউশন হইব, ক্লিয়ার? এখন আমরা ধরলে ইউনিট থ্রির যে বেসিক একটা ইনফরমেশন আমরা শেষ হয়ে গেছি, আমরা ইউনিট থ্রিটা বেসিক স্টার্টিং যেমন রিকনস্টিটিউশন পার্টনারশিপ ফার্ম এটা আমরা মোটামুটি একটা হয়ে গেছে, ঠিক আছে? এখন আমরা নেক্সট ক্লাসে আমরা কিনা করবো যেমন এই ইউনিট থ্রিটারে আবার দুটা পার্টে ডিভাইড করা হয়েছে। ফার্স্ট পার্টটা কোয়া হয়েছে তোমার হলো অ্যাডমিশন, আর সেকেন্ড পার্টটা কোয়া হয়েছে তোমার হলো রিটায়ারমেন্ট, ঠিক আছে? তাহলে আমরা এখন নেক্সট ভিডিওর মধ্যে আমরা কিনা করবো অ্যাডমিশন যে চ্যাপ্টারটা আছে এই অ্যাডমিশন চ্যাপ্টারটা আমরা স্টার্ট করবো, ঠিক আছে?